হ্যালো ভিউয়ার্স, মৃধা টেক বাংলা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো মোবাইলের অরিজিনাল সাউন্ড থেকেও ডবল সাউন্ড কীভাবে বাড়ানো যায়। তো বন্ধুরা, তার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। আমরা প্লে স্টোর ঢুকে অ্যাপসটি ইনস্টল করে নেব। আর যাদের ইনস্টল করতে সমস্যা হয় তারা আমার ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন কীভাবে ইনস্টল করতে হয়। চলুন শুরু করা যাক। তো ইনস্টল আমার অলরেডি করাই আছে। ভলিউম বুস্টার গুডিপ এই সফটওয়্যারটাই আপনারা ইনস্টল করে রাখবেন। অলরেডি আমার ফাইলটা ইনস্টল করা হয়ে গেছে। এবার দেখবেন কোনায় একটা সেটিং অপশন আছে। আমার মোবাইলে কোনায় একটা সেটিং অপশন আছে, আমি দেখাই। এই যে কর্নারে একটা সেটিং অপশন আছে, এই কর্নারে সেটিং অপশন আছে। এখানে ঢুকবেন, এখানে ঢোকার পর সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢোকার পর এই যে দেখতেছেন মিনিমাম বুস্ট, অ্যালাউ বুস্ট, এটার মধ্যে 100% আছে, 60% থাকবে। 100% করে রাখতে পারেন। যাদের মোবাইলে ওয়ারেন্টি আছে তারা 90% করে রাখতে পারেন। তো বন্ধুরা, সমস্ত ফাইলগুলো আমি এখন অন করে রাখবো। এই একটা তিনটে ফাইলই আমরা অন করে রাখবো। এখন অন করে রাখার পর এবার আমরা চলে আসবো ভলিউমে। আপনারা এটা যাদের মোবাইলে ওয়ারেন্টি আছে তারা 90 করে রাখবেন। বুস্ট এটা 60 আছে, আপনারা কম রাখতে পারেন, 58 রাখতে পারেন, সমস্যা নাই। তো বন্ধুরা, অলরেডি আমার মোবাইলের ভিতরে সাউন্ড অটোমেটিক বেরিয়ে গিয়েছে। আপনারা প্রমাণ চাইলে আমি প্রমাণ করে দেখাতে পারি। তো তার জন্য আমরা ইউটিউবে ঢুকে যে কোনো একটা ভিডিও অন করে দেখবো। বন্ধুরা, এইভাবেই সাধারণ ছোট একটা অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইলের সাউন্ড ট্রিপল করে রাখবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজ এখানেই, আল্লাহ হাফেজ।